হেই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ওয়াটারপাইজ ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের মাঝে দেখাবো D18 ড্রোন ক্যামেরা। সস্তা, একদম সস্তা ভাই, মাত্র 4200 টাকায়। দেখেন কি ঝাকাশ একটি ড্রোন ক্যামেরা রিভিউ করতে চলে এসেছি। যারা ড্রোন লাভার আছেন, যারা কম দামে ভালো মানের ড্রোন কিনতে চাচ্ছেন, তারা আজকে এই ড্রোন ক্যামেরা আমার কাছ থেকে নিয়ে নেবেন। একদম জলের দামে দিয়ে দেব ভাই। এটা এই মুহূর্তে এখন অর্ডার করলে আমরা আমাদের চ্যানেল থেকে দাম রাখবো মাত্র 4200 টাকা। দেখতে থাকুন ফুল ভিডিওটা। আজকে কিন্তু ভিডিওটা টানবেন না, কারণ ভিডিওটা হতে চলেছে একদম স্পেশাল। কারণ আজকে আমরা যত সস্তা প্রাইসে ড্রোন ক্যামেরা বিক্রি করতে চলে এসেছি, আপনি কোনো জায়গাতে পাবেন না। বন্ধুরা, ওয়াটারপাইজ ইউটিউব চ্যানেল শুধু ড্রোন খুলে দেখায় না, ড্রোন রিভিউ করে, ড্রোন ফ্লাইং করে, ড্রোনে ভিডিও টেস্ট করে দেখায়। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সকল প্রকার ড্রোন সম্পর্কে ইনফরমেশন জানতে পারবেন, ড্রোন কিভাবে চালায়, আর আপনার সেই ড্রোনের স্বপ্নটাকে আপনি বাস্তবায়ন করতে পারবেন ওয়াটারপ্রাইজ ইউটিউব চ্যানেল থেকে। মাত্র এই মুহূর্তে অর্ডার করলে 4200 টাকা। চলুন আমরা ফাইনালি আনবক্সিং করি ড্রোন ক্যামেরাটি। আচ্ছা, এই যে বক্স খুললে আমরা বক্সের মধ্যে কি কি পাবো চলুন দেখে আসি। বক্সের মধ্যে পেয়ে যাব ড্রোনটা কিভাবে উড়াবেন, তার জন্য চমৎকার একটি ম্যানুয়াল বুক। আর এই ম্যানুয়াল বুক দেখে দেখে আপনারা ড্রোন উড়ানো শিখতে পারবেন। আর কি আছে বক্সের মধ্যে চলুন দেখে আসি। এই যে বক্সের মধ্যে একটি কিউআর কোড আছে। এই কিউআর কোড স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন, যে সফটওয়্যারটা প্রয়োজন হবে লাইভ দেখার জন্য। এরপরে আমরা আপনাদের মাঝে দেখাবো রিমোট কন্ট্রোল। এই যে দেখুন ফাটাফাটি একটি নতুন, ও মাই গড ভাই, সেই রকম একটি রিমোট কন্ট্রোল আছে। দেখুন ফাটাফাটি একটি রিমোট কন্ট্রোল আছে। আর এই রিমোট কন্ট্রোলটা দিয়েই আপনি ড্রোন ক্যামেরাটি আকাশে উড়াইতে পারবেন। এখন ভাবতে পারেন যে তৌফিক ভাই মোবাইল রাখবো কোথায়? মোবাইল রাখার তো জায়গা নাই, টেনশন নাই, আছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে আপনার জায়গা আছে। এই যে এটা জাস্ট ধরে এরকমভাবে টান দেবেন, তারপর এখানে চমৎকার মোবাইল রাখার জায়গা আছে। এখানে মোবাইল রেখে লাইভ দেখবেন। জাস্ট আবার ভেতরে ঢুকিয়ে দিলাম, দেখুন একদম মিশে গেছে, চমৎকার। সো বন্ধুরা, আর এরপরে আমরা আরও অনেক অ্যাক্সেসরিজ পাবো, এখানে শেষ নয়। এই যে দেখুন এখানে কিন্তু আমরা একটি স্ক্রুড্রাইভার পেয়ে গেছি, ফাটাফাটি একটি স্ক্রুড্রাইভার পেয়ে গেছি, এটা প্রয়োজন হবে। তা বাদেও এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এরপরে আমরা বক্সের মধ্যে 4টা প্রোপেলার প্রোটেকশন পাবো, যেটা ড্রোনের প্রোপেলার প্রোটেকশনের সাথে আপনি লাগাইতে পারবেন। তারপরে ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল থাকবে। তারপরে 4টা পাখা থাকবে, যে 4টা পাখা ফ্রি থাকবে, যে একটা পাখা ভেঙে গেলে আপনি খুবই সহজে আরও একটি পাখা লাগাইতে পারবেন, এই জন্য 4টা পাখা ফ্রি আছে। এরপরে একটি স্ক্রুড্রাইভার ফ্রি আছে। সো সবশেষে এটা হচ্ছে আপনাদের D18 মডেলের ড্রোন। দেখুন কত গর্জিয়াস একটি ড্রোন। এটা মডেল হচ্ছে D18, আর যেটা কিনা আমরা এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে একদম জলের দামে, পানির দামে বিক্রি করে দিচ্ছি। মাত্র এই মুহূর্তে এখন অর্ডার করলে দাম রাখা যাবে 4200 টাকা। এই যে সামনের ক্যামেরা লেন্সটা দেখেন কত বড়। এত বড় ক্যামেরা লেন্স কিন্তু অন্য কোনো ড্রোনে থাকে না। জাস্ট লেন্সটা দেখেন কত বড়, কোনো ড্রোনেই এত বড় লেন্স থাকে না। তো চিন্তা করুন ক্যামেরা তাহলে কত ক্লিয়ার হবে। আপনাদের অনেক ড্রোন দেখিয়েছি, কিন্তু এত বড় লেন্স আর ড্রোন কিন্তু আপনারা দেখেন নাই। এগুলো খুবই সুন্দর বড় লেন্স। চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটা এখন বাইরে গিয়ে উড়াবো এবং ফাইনালি দেখবো কত চমৎকার ভাবে উড়ে। চলুন, ধন্যবাদ। যেটা ইনডোর এবং আউটডোর দুটোতেই আপনি খুবই চমৎকার পারফরমেন্স করেন। বন্ধুরা দেখুন, এটা আমরা এখন আমাদের অফিসের মধ্যে এটা ফ্লাইং করছি এবং যেটা চমৎকারভাবে উঠছে। বন্ধুরা, এই ড্রোনটি যদি কন্ট্রোল ভালো না হতো, এত ছোট জায়গার মধ্যে এই ড্রোনটি উড়ানো পসিবল ছিল না।
এতেই প্রমাণ হয়ে যায় ড্রোনটির কোয়ালিটি অনেক বেস্ট এবং ছোট্ট একটি জায়গার মধ্যে ড্রোনটি উড়ানো যাবে এবং এটা এদিক ওদিক ছোটাছুটি করবে না। অনেক ড্রোন আছে যেটা এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু এই ড্রোনটা একটু লক্ষ্য করুন, এটা এক জায়গায় স্থির থেকে উঠতে পারে, যেটা আমার কাছ থেকে কিন্তু অনেক ভালো লেগেছে। সো স্থির থাকতে পারে যেহেতু, সো এটা 4 থেকে 5 বছর ছোটো বাচ্চারা কন্ট্রোল করতে পারবে, আর আপনি নিলে তো কোনো সমস্যাই নেই। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে ফ্লাইং হলো। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করব। এই যে দেখুন আমরা বাইরে ফ্লাইং করতে চলে এসেছি এবং ড্রোন ক্যামেরাটি খুবই সুন্দরভাবে কিন্তু উঠছে, যেটা আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন। এই যে ড্রোন ক্যামেরাটি আকাশে উড়ে গেল। সো এক কথায় খুবই সুন্দর এই ড্রোন ক্যামেরাটি। এই যে সামনের দিকে চলে গেল দেখুন। এটা আমরা এখন এই মুহূর্তে যদি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা দেব মাত্র 4200 টাকা। উপর নাম্বার দেওয়া হয়েছে, এটা কিন্তু একটা অফার বন্ধুরা। অফার শেষ হয়ে গেলে কিন্তু এই দামে আর কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না। তাই বলছি, যারা অফার প্রাইজে আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরা নিতে চাচ্ছেন তারা এখনই ফোন তুলে অর্ডার কনফার্ম করবেন। 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাবে আপনার লোকেশনে। বন্ধুরা এতক্ষণ আপনারা ফ্লাইং টেস্ট দেখলেন। এখন আপনাদের মাঝে প্রশ্ন আসতে পারে এই ড্রোন ক্যামেরাটি ভিডিও কোয়ালিটি কেমন? তবে আমি বলবো আমাদের যে ড্রোন ক্যামেরা আমরা বিক্রি করছি এটা ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ। তাহলে চলুন আমি ভিডিও কোয়ালিটিটা দেখিয়ে দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দারুণ হাইফাই ভিডিও কোয়ালিটি, এইরকমই ভিডিও ফুটেজ পাচ্ছেন। আর যদি আপনি অন্যান্য জায়গা থেকে ড্রোন ক্যামেরা কেনেন সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে কখনোই তুলনা করবেন না, কারণ আমরা যে ড্রোন ক্যামেরাগুলো বিক্রি করি এগুলো সবচাইতে হাই কোয়ালিটির ড্রোন ক্যামেরা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই ড্রোন ক্যামেরাগুলো আপনি কিনতে পারেন। আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038 আপনি এই নাম্বারে ফোন তুলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেই আপনি অর্ডারটা কনফার্ম করতে